ওয়েলকাম বন্ধুরা, ক্রেজি বাইক পয়েন্টে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। এই ভিডিওটির টপিক হচ্ছে বাইকের যে ডিস্ক ব্রেকের ওভার হয়। শুধুমাত্র এই ট্রিক্সটা ডিস্ক ব্রেক বাইক যাদের আছে তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। ডিস্ক ব্রেকের ওভার হয় সেটি দুই কোয়ালিটি পাওয়া যায়, এক হচ্ছে অরিজিনাল, এক হচ্ছে ডুপ্লিকেট। সেটি ডুপ্লিকেটের কিছু পয়েন্টস আছে, সেইগুলি ভিডিওর মাধ্যমে বলবো, ভিডিওটি দেখতে থাকুন। আর অরিজিনাল লাগালে তো খুবই ভালো হয়, কিন্তু কিছু অভাবে, টাকার অভাবে কেউ কেউ ডুপ্লিকেট লাগায়। সেটি এই R15-এর এটা ডুপ্লিকেট রবার চেঞ্জ করব। সেটি অরিজিনাল দাম হয়তো 1000, 900, 950 এরকম প্রাইস। আর ডুপ্লিকেটটা দেখা যাক কত পড়ছে। ইনস্টল করার পর দেখাবো সেটির কনস কী কী, ডিসঅ্যাডভান্টেজ কী কী আছে সেই রবার লাগানোর। চলুন ভিডিওটা শুরু করা যাক। যে দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেকের যে রাবারটা পুরোটাই শেষ হয়ে গেছে, এই যে একদম পুরোটাই শেষ হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। অরিজিনাল প্রাইস তো বললাম 1000 টাকার কাছাকাছি, ডুপ্লিকেটটার দাম কত দেখা যাক, এবং ডুপ্লিকেটের কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে সেটি ভিডিওটির মধ্যে বলবো, ভিডিওটি দেখতে থাকুন। চলুন যাওয়া যাক দোকানের কাছে। বন্ধুরা, অলরেডি আমরা দোকানে চলে এসেছি, আর এখন এই ডিস্ক ব্রেকের পুরনো রবারটা খোলা হচ্ছে, এবং এর পুরনো রবারটা খুলে নতুন রবারটি ইনস্টল করা হবে। অবশ্য আপনাকে দেখিয়ে দেবো যে পুরনো রবারটির অবস্থা এবং নতুন রবারটির অবস্থাটা। চলুন ভিডিওটি দেখতে থাকুন। পুরোনো ডিস্ক রবারটার অবস্থা দেখুন, পুরোটাই শেষ হয়েছে, কিছুই নেই একদম। আর কিছুদিন ইউজ করলে ডিসপ্লেটা নষ্ট হয়ে যেত। এই নতুন ডিস্ক রবারটা দেখুন, মনে তো হচ্ছে অনেকদিন চলে যাবে, দেখা যাক কতদিন যায়। So you wanna go to war with me? You're talking like you think you're royalty. You think that I'm afraid, but I don't break. I heard you question my stability. You think I'll fall just like a guillotine. তো বন্ধুরা, ফাইনালি ডিস্ক ব্রেকের রাবার লাগানো হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন একদম নতুন হয়ে আছে। এখন এটা আস্তে আস্তে 2-1 দিনের মধ্যে ঘষা যাবে, তারপরে তখন ডিস্ক রাবারটা কাজ করতে শুরু করবে। এখনও কাজ করছে বলতে অল্প করবে, এখন 2 দিন, তারপর তখন নর্মাল হয়ে যাবে। ঠিক এটাই লো কস্টের ডিস্ক রাবার। এর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে, যদি আপনি ভিলেজে, গ্রামে বা শহরে এইসব জায়গাতে চালালে বুঝতে পারবেন না, কিন্তু যদি লং রুটে যান তাহলে ডিস্ক রাবারগুলো খুব গরম হয়ে যাবে, পারফরমেন্স কমে যাবে, তখন ব্রেক ধরতে চাইবে না। একদম না যে ব্রেক একদম ধরবে না, সেটা না, ধরবে, কিন্তু যেটা অরিজিনাল রাবারটা হয় সেটা হবে না। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, পরে ভিডিওটি আবার দেখা হবে। চ্যানেলটিকে ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। Ice runs in my veins.